বন্ধুরা, এই শীতের মরশুমে সামান্য ঘোরাফেরা বা অনুষ্ঠান বাড়ি থেকে রাত করে ফেরা কখন যে ঠান্ডা লেগে যায় বুঝতেই পারা যায় না। ছোটদের তো সর্দি কাশি লেগেই থাকে, বড়দেরও এই সিজনে সার পায় না সর্দি কাশি, মাথা ধরা, টনসিল, জ্বর এই সমস্ত রোগের হাত থেকে। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সহজ সরল সাধারণ 5টি যোগব্যায়াম করে দেখাবো। এই যোগব্যায়ামগুলি যদি নিয়ম করে করতে পারো তাহলে কিন্তু এই সমস্ত রোগের হাত থেকে নিস্তার পেতে পারো। ব্যায়ামগুলো একদম কঠিন ব্যায়াম নয়, তোমরা চাইলেই এই ব্যায়ামগুলো নিয়মিত করতে পারো। আমি ব্যায়ামগুলো করে দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যায়ামগুলো করবে এবং কত সময় ধরে করবে। ব্যায়ামটি করার পূর্বে তোমাদের কিন্তু একটু এক্সারসাইজ করে নিতে হবে, একটু জগিং করে নিতে হবে, করে শরীরটাকে রিল্যাক্স করে নিতে হবে। তারপরে এক এক করে এই 5টি আসন করতে হবে। একটি আসন করার পরে সব আসনে রেস্ট নিয়ে তারপরে আবার আপনাকে 2টি আসন বা দ্বিতীয় নাম্বার আসন করতে হবে। একটি আসন 10 থেকে 15 সেকেন্ড করে করতে হবে, করার পরে আবার 10 থেকে 15 সেকেন্ড সব আসনে শুয়ে নিয়ে তারপরে দ্বিতীয় আসন করতে হবে। এইভাবে যদি নিয়ম করে 5টি আসন করতে পারেন তাহলে কিন্তু এই সমস্ত রোগের হাত থেকে নিস্তার পেয়ে যাবেন। তবে ব্যায়ামগুলো কিভাবে করবেন আমি করে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আমি ব্যায়ামগুলো করে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। সবার প্রথমে দাঁড়িয়ে নিয়ে পায়ের হাঁটুটিকে হাত বরাবর করে নিতে হবে। এইবার আপনাকে জগিং করতে হবে 10 সেকেন্ড। 10 সেকেন্ড জগিং এইভাবে আপনাকে করতে হবে। তারপরে হয়ে গেলে আবার দ্বিতীয় এক্সারসাইজে যেতে হবে, সেটা হচ্ছে হিপ মুভমেন্ট। এভাবে কোমরটাকে 10 সেকেন্ড ক্লকওয়াইজ এবং 10 সেকেন্ড অ্যান্টি ক্লকওয়াইজ আপনাকে ঘোরাতে হবে। এরপরে আবার আপনাকে অন্য একটি এক্সারসাইজে চলে যেতে হবে। সেই এক্সারসাইজটি হচ্ছে ট্যাঙ্গেল পোজ। কীভাবে ট্যাঙ্গেল পোজ করবেন সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে সাইড বাই সাইড অ্যান্ড আদার সাইড, সাইড বাই সাইড অ্যান্ড আদার সাইড, এভাবে আপনাকে 10 সেকেন্ড করতে হবে। 10 সেকেন্ড হয়ে গেলে আবার আপনাকে হ্যান্ড রোটেশন করতে হবে, হাতটাকে ঘোরাতে হবে। প্রথমে এভাবে বাঁ হাতটিকে ক্লকওয়াইজ ঘুরিয়ে নিলেন, তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নিলেন। বাঁ হাত হয়ে গেলে এবার ডান হাতটিকে আপনাকে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে আপনাকে 10 সেকেন্ড ঘোরাতে হবে। দুটো হাত এভাবে ঘোরানো হয়ে গেলে আপনাকে দ্বিতীয় পশ্চারের জন্য প্রস্তুত হতে হবে। সেটি হচ্ছে হাতটিকে ঘাড়ের মধ্যে তুলে নিয়ে আপনাকে প্রথমে সামন থেকে পিছন দিকে ঘোরাতে হবে, একে বলে এলবো রোটেশন। প্রথমে সামন দিকে ঘোরানো হয়ে গেলে তারপরে পিছন দিকে ঘোরাতে হবে। এইভাবে আপনাকে 10 সেকেন্ড 10 সেকেন্ড করে দুদিকেই ঘোরাতে হবে। 10 সেকেন্ড করে ঘোরানো হয়ে গেলে আপনাকে আবার দ্বিতীয় পশ্চারের জন্য রেডি হতে হবে। সেটি হচ্ছে পা অর্থাৎ হাঁটু দুটোকে ভাঁজ করে নিয়ে ক্লকওয়াইজ ঘোরাতে হবে প্রথমে, তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে। দুই দিকেই আপনাকে ঘোরাতে হবে 10 সেকেন্ড 10 সেকেন্ড করে। এইবার পা দুটোকে ফাঁকা করে নিয়ে ডান হাত বাঁ হাতের দিকে এবং বাঁ হাত ডান হাতের দিকে, যেই হাত উঁচুর দিকে থাকবে সেই হাতের দিকে তাকাতে হবে। এইভাবে আপনাকে করতে হবে। এই পোজটাকে বলা হয় ট্রায়াঙ্গেল পোজ। এইভাবে আপনাকে 10 সেকেন্ড করতে হবে। নিয়মিত 10 সেকেন্ড হয়ে গেলে আবার দ্বিতীয় পশ্চার হচ্ছে হাতটিকে মাথার পিছন দিকে নিয়ে আপনাকে উঠ বস করতে হবে, এটাকে বলা হয় স্কোয়াট। এভাবে 10 সেকেন্ড হয়ে গেলে আবার দ্বিতীয় পশ্চাৎ, সেটি হচ্ছে হেড রোটেশন। মাথাটিকে ঘোরাতে হবে, প্রথমে ক্লকওয়াইজ ঘোরাবেন, তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন। এই সময় কিন্তু শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। দুই দিকে ঘোরানো হয়ে গেলে এখন আপনাকে উপরে নিচে অর্থাৎ সামনে পিছনে উপর নিচ করে 10 সেকেন্ড ঘোরাতে হবে। 10 সেকেন্ড হয়ে গেলে এবার লেগ রেস করতে হবে। হাতটাকে লম্বালম্বি উপর দিকে তুলে নিয়ে প্রথমে ডান দিকের পা ডান হাতে ছোঁয়াতে হবে। এভাবে 10 সেকেন্ড হয়ে গেলে আবার বাঁ দিকের পা বাঁ হাতে এভাবে টাচ করতে হবে। এভাবে আপনাকে 10 সেকেন্ড 10 সেকেন্ড করে 20 সেকেন্ড করতে হবে। যদি এইভাবে নিয়মিত হয়ে যাওয়ার পর আপনাকে আবার ব্যায়াম পশ্চারে রেডি হতে হবে। প্রথমে বজ্রাসনে বসে নিতে হবে। বজ্রাসনে বসে নিয়ে আস্তে আস্তে আপনাকে উপর হয়ে শুয়ে পড়তে হবে। শুয়ে পড়ে হাতটিকে ঠিক বুক বরাবর ম্যাটের উপর রেখে দিতে হবে। তারপর আস্তে আস্তে হাতের উপর চাপ দিয়ে পুরো শরীরটাকে একদম নাভির থেকে
ভাঁজ করে উপর দিকে তুলতে হবে। এটি দেখতে গোখরো সাপের মতন হয়, কোবরা, সেই জন্য একে ইংরেজিতে বলা হয় কোবরা পোজ বা ভুজঙ্গা আসন। এই আসনটি যদি নিয়মিত করতে পারেন তাহলে কিন্তু কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা এবং পেটের চর্বি এই সমস্ত কিন্তু কমে যাবে। এই আসনটি 1 নম্বর আসন হয়ে গেল। এবার আপনাকে শবাসনে রেস্ট নিতে হবে 10 সেকেন্ড। তারপর আবার বজ্রাসন পোস্টারে বসে নিয়ে এবার আস্তে আস্তে মাথাটিকে হাঁটুর কাছে নিয়ে গিয়ে মাটিতে লাগিয়ে রাখতে হবে। এবার আস্তে আস্তে কোমরটিকে তুলে পাটি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে হাতটি আপনার পায়ের গোড়ালিতে রেখে এই আসনটি 10 সেকেন্ড ধরে করতে হবে। এই সময় কিন্তু শ্বাস প্রশ্বাস আপনাদের নর্মাল থাকবে। নিয়মিত 10 থেকে 15 সেকেন্ড এই আসনটি ধরে রাখতে হবে। হয়ে গেলে আবার ছেড়ে দিয়ে বজ্রাসনে রেস্ট নিতে হবে। এবার 3 নম্বর যে আসনটি করতে হচ্ছে সেটি হচ্ছে উষ্ট্রাসন। এবং রেস্ট নেওয়া হয়ে গেলে এই বজ্রাসন থেকে আপনি নীল ডাউন পোজ অর্থাৎ হাঁটুর উপর ভর দিয়ে দাঁড়া হয়ে গেলেন। তারপরে একটি একটি করে হাত ঘুরিয়ে নিয়ে পায়ের গোড়ালিকে ধরে এইভাবে 10 থেকে 15 সেকেন্ড ধরে রাখতে হবে। এই আসনটিকে বলা হয় উষ্ট্রাসন। এটা কিন্তু আপনাকে নিয়মিত, আমি একটি করে সেট দেখিয়ে দিচ্ছি, আপনাকে কিন্তু রেস্ট নিয়ে 2টি করে সেট করতে হবে। এইভাবে আবার একটি করে হাত উঠিয়ে নিয়ে, 2টো হাত একসঙ্গে উঠিয়ে নিয়ে আবার বজ্রাসন পোজে বসে নিতে হবে। এইভাবে কিন্তু আপনাকে যতক্ষণ আসনটি করবেন ততক্ষণ এই বজ্রাসনে বসে আপনাকে রেস্ট নিতে হবে। নিয়মিত রেস্ট নেওয়া হয়ে গেলে এবার আপনাকে দ্বিতীয় পশ্চারের জন্য প্রস্তুত হতে হবে। এবার কি করতে হবে, আপনাকে পা দুটোকে সামন দিকে লম্বা করে ছড়িয়ে নিয়ে আপনাকে সবার প্রথমে শুয়ে নিতে হবে। এবার শুয়ে নিয়ে হাত দুটোকে কোমরের পাশাপাশি রেখে দিয়ে শবাসন পোষে সামান্য সময় শুয়ে নিয়ে শরীরটাকে একটু রেস্ট নিয়ে দিলেন। এবার কি করতে হচ্ছে, আপনাকে পা দুটোকে লম্বি উপর দিকে তুলে নিয়ে গিয়ে মাথার পিছন দিকে পা জড়ো অবস্থায় মাথার পিছনে ফেলে রাখতে হবে। হাত দুটো কিন্তু ম্যাট বরাবর পিছন দিকে থাকবে। এইভাবে আপনাকে 10 থেকে 15 সেকেন্ড রাখার পর আবার আগের অবস্থায় ধীরে ধীরে ফিরে আসতে হবে। যখন আপনি এই আসনটি করবেন তখন কিন্তু দমটিকে নিয়ে আস্তে আস্তে ছাড়তে পাটিকে পিছন দিকে নিয়ে যাবেন। আবার যখন ছেড়ে দেবেন তখন আস্তে আস্তে দমটিকে নিতে পাটিকে ছেড়ে দিয়ে শবাসনে শুয়ে পড়বেন। এবং নিয়মিত যতক্ষণ ধরে এই হলা আসনটি করবেন ঠিক ততক্ষণ ধরে শবাসনটি আপনাকে করতে হবে। এবার আবার উঠে বসে নিয়ে দ্বিতীয় পোজের জন্য প্রস্তুত করতে হবে। মনে রাখবেন যখন আসনগুলো করবেন মাঝখানে কিন্তু রেস্ট দিয়ে আপনাকে কিন্তু এই আসনগুলো করতে হবে। আপনি চাইলে বজ্রাসনে বসেও রেস্ট নিতে পারেন, আবার শুয়ে শবাসনেও রেস্ট নিতে পারেন। এবার যে আসনটি করতে হচ্ছে সেটি হচ্ছে মৎস্যাসন। মৎস্যাসনটি আপনি কিভাবে করবেন, পা দুটোকে সামন দিকে ছড়িয়ে নিয়ে একটি পা প্রথমে ডান পাটিকে বাম পায়ের উরুর উপর রেখে দিয়ে আবার বাম পাটিকে ডান পায়ের উরুর উপর এইভাবে রেখে দিতে হবে। রেখে দিয়ে সবার প্রথমে বজ্রাসন পোষে বসে নিতে হবে। তারপর আস্তে আস্তে পিছন দিকে কুনুতে ভর দিয়ে শুয়ে পড়তে হবে এবং মাথাটিকে খাড়া করে ম্যাটের উপর রেখে দিতে হবে। হাতটি নিয়ে এসে পায়ের বুড়া আঙুল ধরে কুনুটিকে ম্যাটের উপর ঠাসা দিয়ে ধরে রাখতে হবে এবং বুকটা যতটুকু সম্ভব উপরে তুলে রাখতে হবে। এইভাবে কিন্তু প্রত্যেকটা আসনই 10 থেকে 15 সেকেন্ড করে ধরে রাখতে হবে। তারপর আবার আস্তে আস্তে ছেড়ে দিয়ে আগের অবস্থায় ফিরে আসতে হবে। যদি নিয়ম করে সকাল, বিকেল এবং সন্ধ্যা 3 টাইম যদি নিয়মিত এই আসনটি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, টনসিল এগুলো একদম সেরে যাবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন এবং প্রিয়জনদের কাছে শেয়ার করে দিলেও তারাও দেখে উপকৃত হবে। আমাদের সমস্ত ভিডিওই রোগ রিলেটেড এবং যোগ রিলেটেড। ভিডিওগুলি লাইক দিয়ে আমাদের উৎসাহ দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। পরবর্তী অন্য একটি ভিডিওতে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।